প্রিয় বাবা, দিনের শুরুগুলো তখন খুব সুন্দর ছিল। কি সুন্দর রোদের আলোতে ছায়া মেলাতে পারতাম, নিজের আনন্দে দৌড়ে বেড়াতাম, আর বাতাসের শব্দে তাতে তো দিনগুলো শুরু হতো। পড়ালেখা করতে খুব পছন্দ করতাম, রেজাল্টও ছিল অনেক ভালো। মধ্যবিত্ত সুখী পরিবার, তুমি, আমি আর মা। কেন জানি হঠাৎ চাকরি ছেড়ে মাদকে মগ্ন হলে তুমি। মাকে হারানোর পর ধীরে ধীরে তোমাকেও হারাতে শুরু করেছিলাম বাবা। বাবা হারানোটা চিরস্থায়ী হলো সেই দিন, যেদিন হঠাৎ করে আমার সামনে এসে ছুঁড়ে মারল একটি লাল শাড়ি, বললেন কালই নাকি আমার বিয়ে। কিছুই বলতে দিলে না, তোমার দেয়া শাড়ির নিচে চাপা পড়ে গেল আমার সব স্বপ্ন, সাথে আমি। হাতের মেহেদিগুলো শুকোতে না শুকোতেই এক নতুন জীবন বরণ করে নিল আমাকে, কিন্তু ভিন্নভাবে। ভিন্ন জীবনে আমিও ভিন্ন হয়ে গেলাম, তোমাকে হারালাম, নিজেও হেরে গেলাম। ধীরে ধীরে সবই সহ্য করে নিয়েছিলাম আমি, কিন্তু পারলো না আমার এই শরীরটা, ভার নিতে পারলো না দুটো শরীরে। বুঝে গিয়েছিলাম এই নিষ্প্রাণ প্রাণ আরেকটি নতুন প্রাণের সঞ্চার ঘটানোর জন্য অযোগ্য। অনেক ক্লান্ত হয়ে গেলাম বাবা, বাতাসের শব্দে দিনগুলো পার করবার পালা এখন। ভালো থেকো বাবা।